আসসালামু আলাইকুম জাকির ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। ঈদ পরবর্তীতে আবার চলে আসলাম। হ্যাঁ জি, এখন তো মনে করেন দোতলা সিস্টেম করে ফেলাইছি মাল দিয়ে আর কি। মানে উপরেও ফ্রিজ আছে? হ্যাঁ, উপরেও ফ্রিজ গুলো দেখাবো ইনশাআল্লাহ আমরা। তো দর্শকদের ফ্রিজ দেখাবো আজকে। অনেক রকমের ওয়ালটন আছে, যমুনা আছে, হিটাচি আছে, স্যামসাং আছে। আমার আশেপাশে সব জায়গায় কিন্তু ফ্রিজের আর কি বাহার। হ্যাঁ, আপনাকে আমি দেখাচ্ছি তাহলে। আপনার স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ, ঠিক আছে? সর্বপ্রথমে একটা এটা দিয়ে ভিডিও দিই। হ্যাঁ, স্যামসাং এখানে ডিসপ্লে আছে দেখেন, এটা টার্বো ফ্যান কুলিং আর কি। এটা আপনার এখানে আবার ডিসপ্লে থাকবে যে আপনি কমাইতে বাড়াইতে পারবেন। আর এটা ডিজিটাল ইনভার্টার হবে। হ্যাঁ, স্যামসাং ডিজিটাল ইনভার্টার। এটা আপনার 150-200 টাকার বেশি কারেন্ট বিল খাবে না। আর ফ্রিজটা কত বড় আপনি দেখেন, এই যে ডিপটা কত বড়, অনেক বড় ফ্রিজ দেখেন। এই যে এখানে হচ্ছে আইস মেকার, টুইন কুলিং, খুব দ্রুত ঠান্ডা হবে, খুব কম মানে কম যেটা ইলেকট্রিসিটি কম আপনাদেরকে কনজাম্পশন করবে। আর এখানে কিন্তু বন্ধুরা লাইট আছে, ডিপিএ লাইট, নরমাল লাইট, আবার আইস বক্স আপনার আর কি। হ্যাঁ, ফ্রিজটার আপনার হলো এটা আপনার 2 বছর ইউজ হয়েছে। এগুলো কালেকশন কোথা থেকে করেন? খুব সুন্দর। এগুলো আমরা কালেকশন আনি গুলশান বনানি এগুলা থেকে। কিন্তু অনেকে মনে করে যে ফাটা ভাঙে, আসলে এগুলো কিচ্ছু নাই। ভালো কালেকশনের ফ্রিজ দেখেন, ওয়াশ করলে এটা আরো চকচক হয়ে যাবে। আর এখানে একটা মডেল নাম্বারও আছে, দেখেন, দেখাই দেন। এই দেখেন, এটা কিন্তু জাপানি ফ্রিজ, ঠিক আছে? এই যে এটা কোরিয়া মেড বাই স্যামসাং আর কি। স্যামসাং কোরিয়া, স্যামসাং এগুলো। তো ভাই এই ফ্রিজটা স্যামসাং এর এই ফ্রিজগুলো আপনার হলো এটা আপনার একদম আপনার মানে ঈদের পরের জন্য, এবং আমি কমে দিচ্ছি। ঈদের আগে তো ভালোই মাশাআল্লাহ দিলে সেল হয়েছে, ঈদের পরেও সেল করছি। এখন আবার ভিডিও দিছি আপনাদের দেখানোর জন্য। কম প্রাইসের ভিতরে ফ্রিজ দেখাবো আপনাদের, আরো কয়েকটা দেখাবো ইনশাল্লাহ। আর আমার মতন কালেকশন ভাই কোনো জায়গায় কেউ ভিডিও তো দেখাতে পারে না। এর জন্য দামি দামি ফ্রিজগুলো দেখাবে। বাইরে না কিনে একবারে কিনবেন, হিরো চলতে থাকবে সারা জীবন চিরকালে, বুঝলেন না? এইগুলো ফ্রিজ এরকম। এটা আপনার প্রাইসটা রাখবো আমরা হলো 60,000 টাকা। আপনার ভিডিওর মাধ্যমে 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 55,000 টাকা। এর নিচে আর হবে না এটা। হ্যাঁ, অনেক বড় ফ্রিজ বন্ধুরা, এটা কিন্তু স্যামসাং ডিজিটাল ইনভার্টার। কালারটা কি সুন্দর দেখছেন আপনি ভাই, দেখার মতন একটা ফ্রিজ। তারপরে নেক্সট আপনি একটা আচ্ছা ওদিক থেকে শুরু করি। হ্যাঁ, এটা পর আমরা দেখাবো না নি। এটা একটা দেখেন, স্যামসাং এর একটা ফ্রিজ সস্তায় দিয়ে দেবো আমরা, বড় এত বড় ফ্রিজ। তারপরেও এই যে দেখেন ডিপ নরমাল, অনেক বড়, মোটামুটি কিন্তু ভালো স্পেস নাকি ভাই? হ্যাঁ, ফ্রেশও আছে মোটামুটি, সিলভার কালারের, স্যামসাং ব্র্যান্ড, মেড ইন কোরিয়া। এটার প্রাইসটা আমরা রাখবো আপনার 14,500 টাকা, না 14,000 টাকা ফিক্সড। 14,000 টাকা। এত বড় ফ্রিজ, আমার চেয়ে বড় কিন্তু এটা। তারপরে এখানে একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাচ্ছেন, খুব গুড লুকিং আর কি, এলজি, ঠিক আছে? এলজি। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর দেখতে। হ্যাঁ, এই যে আবার ডিপ, আপনি চাইলে এগুলো খুলেও চালাতে পারবেন। আপনার সিস্টেমটা অনেক ভালো আছে। হ্যাঁ, এটার প্রাইসটা আপনার হলো 26,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে লাস্ট ফিক্সড আপনার ডিসকাউন্ট দিয়ে ফিক্সড 25,000 টাকা এটা। 25,000? হ্যাঁ। তারপরে নেক্সট আপনার এখানে একটা, এটা সুপার এডিস্টোন দেখছেন, 4 স্টার সুপার এডিস্টোন। এখানে এই ফ্রিজটা আপনার মিডিয়াম ফ্যামিলির জন্য ভালো হবে, 3-4 জন, 2-3 জনের ফ্যামিলির জন্য। এটা আপনার উপরে নরমাল, নিচে ডিপ আর কি, খুব সুন্দর। চাইলে আপনি বক্স মনে করেন নিলে খুললেও একটার উপর একটা রেখে দিতে পারবেন। এই আপনার খুব সুন্দর ফ্রিজটা, আগেকার মডেলের ভিতরে খুব সুন্দর। এটা শিপের ফ্রিজ, জাহাজের। এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আমরা 15,000 টাকা। আমরা ভিডিও দেখে আসলে 14,000 টাকা না, মাত্র 13,500 টাকা ফিক্স প্রাইস। হ্যাঁ 13,000? হ্যাঁ। পরে এটা তো দিলাম 55,000। পরে আপনার হলো হিটারসি একটা জাপানি, ঠিক আছে? এটা আপনার 26,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে মাত্র 24,000 টাকা রাখবো। 2,000 কমায় দিছি ভাই। গ্যাস কম্প্রেসার অরিজিনাল, জাপান, টোকিও জাপান। এটা আপনার হলো 320 লিটারের ফ্রিজ। এটা আপনার, এটা দেখেন এটা কেমন কালার, এটা গর্জিয়াস কি ভাই, জাপানি তো জাপানি, বুঝেন নাই? এই ফ্রিজটার প্রাইস রাখবো আমরা লাস্ট 24। এটা একটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, ইনভার্টারের। এটা আপনার ভিতরের ইয়াগুলো দেখেন, যে স্পেসটা অনেক বড়, ফ্রিজটা কিন্তু অনেক বড়। দোকান অনেক মালের জন্য কমে ডিসকাউন্ট দিয়ে দিতেছি, অনেক অফার দিতেছি। এটা আপনার 55 জায়গা মাত্র 50,000 টাকা না 48,000 টাকা রাখবো। কত কমায় দিছি ভাই? 48? হ্যাঁ, আর কমানি পসিবল না, বহুচুর কমায় দিছি, অনেক কমায় দিছি। 55 জায়গা 48, মানে বুঝছেন কত টাকা কম। এটা আমরা 2,000-3,000 টাকা লাভে ছেড়ে দিচ্ছি মাল সব। পরে এখানে একটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাচ্ছেন, 18 সিফটি। হ্যাঁ,
বিরাট বড় কিন্তু ফ্রিজটা, ডিপ দেখেন 2 মণ মাংস একটু, এটা আরো বেশি রাখা যাবে, অনেক বড় 2 মণ ইজি রাখা যাবে, বুঝলি যে গাথার গাথা গর্ত, আবার ফ্যান আছে নরমালও। আচ্ছা কত দিবেন বলেন? এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আপনার হলো 23,500 টাকা। আমি ভিডিও দেখে আসলে 23,000 টাকা না, 22,000 টাকা বাটা রেট, 22,000। পরে নেক্সট একটা সিঙ্গার ফ্রিজ দেখতে পাচ্ছেন, অনেক বড় ডিপ আছে, নরমাল না আপনি হলো অনেক সুন্দর আছে। আপনি এই ফ্রিজটা যদি কেউ নেন এটার প্রাইস 15,000 টাকা আপনার জন্য ফিক্সড। হ্যাঁ গ্যাস কম্প্রেসর অরিজিনাল, ফিক্সড আপনার 14,000 টাকা রাখবো। 14, এত বড় ফ্রিজ 14। আচ্ছা কুরিয়ার সিঙ্গার কুরিয়ারে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, করতোয়া আছে। আপনার যদি নিতে চান আপনি হলো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 2500 টাকাতে শুরু করে 5,000 টাকা নিই। এটা আপনার ফ্রিজ বুঝে আর কি। হ্যাঁ এটা শিফট হিসেবে টাকা নেওয়া হয়। তো এটা আমাদের এগুলা কালেক্ট থাকে, লোক আছে আমাদের, সমস্যা নাই, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিই। আর কিছু আপনি অ্যাডভান্স না দিয়ে আপনি হলো মনে করেন ফ্রিজটা নাও থাকতে পারে, অল্প কিছু অ্যাডভান্স দিয়ে আপনারা এসে দেখেও নিতে পারেন। আবার যারা অনেক সময় অনেক প্রবাসে থাকেন তো অল্প কিছু অল্প কিছু দিয়ে তো আপনি এসে দেখেও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা অনেক যে না ভাই আমি আসতে পারবো না, আমার ফ্যামিলির কেউ নাই, আমার নিজের আইডি কার্ডও আপনাকে দেখাই দিই ভাই, প্রত্যেকবারে কিন্তু আমার আইডি কার্ড দেখাই, কেউ মনে করেন এটা দেখাবে না, আমি কিন্তু দেখাই দিই ভাই। আচ্ছা এই যে আমার গ্রামের বাড়ি সবকিছু এখানে দেওয়া আছে, নাটোর সবকিছু লেখা আছে এটার ভিতরে। আমি আসলে মনে করেন ফেক কোনো ভিডিও, আমাদের ভিডিও যদি ফেক হইতো 2-1টা ভিডিওর বেশি ভিডিও থাকতো না। আমার ভিডিও না আইলেও 25-30টা ভিডিও আছে, সব মিলে আরো হইতেছে। আমরা তো ভিডিও দিতেছি সপ্তাহে একটা করেই। বন্ধুরা আপনাদের দেখানোর জন্য কিন্তু ভিডিও দাও। আর আপনি যদি মনে করেন হলো অনেক সময় আপনি হলো যে ভাই বিশ্বাস করেন না, কুরিয়ার সার্ভিসে যে ফ্রিজগুলো আমরা দিছি তাদের আমার এগুলো আপনার ডকুমেন্টস আছে, আপনি চাইলে তাদের সাথে কথা বলেন যে আপনার ফ্রিজটা কুরিয়ার খরচ কত নিছে, আর আপনার ফ্রিজটার প্রাইস কি ফুল পেমেন্ট দিয়ে দিচ্ছেন, আপনার ফ্রিজ কি চালাচ্ছেন ভালো পাইছেন, আপনি হাতে আসছে কিনা আপনি কাস্টমারেই বলে দিবে, কোনো সমস্যা নেই। এটার প্রাইসটা বললামই তো 14 ফিক্সড। হ্যাঁ পরে এখানে একটা ওয়ালটন 32,490 টাকা দাম, 32,490 টাকা। এই মডেলটা দিয়ে দেন তাহলে দেখে নিতে পারবে দর্শকরা। হ্যাঁ এই যে মডেল দিলাম আপনারা সার্চ দিয়ে নিন, রেড কালারে। এটা মাত্র কয়েক মাস ইউজ হয়েছে, ঠিক আছে, কাগজ হারাই ফেলছে, এখানে কিছু স্ক্যানার আছে, চাইলে আপনি এটা দিয়ে কাগজ উঠে নিতে পারবেন। আর 12 বছর তো গ্যারান্টি আছেই, নিশ্চিন্ত আপনার সমস্যা নাই। এই যে এটা আপনার ডিপটা দেখেন কত লম্বা, নরমালটা দেখেন 50-50 একবারে নতুন কন্ডিশন। একটু দূরে থেকে দেখেন তাহলে ফুল দেখা যাবে আর কি। আর আবার গুলো খুব সুন্দর সফট, এই দেখছেন তুলার মতো। এটা কিন্তু আপনি নতুন ফ্রিজ না, কালো ব্ল্যাক কালার গ্যাসকেট, ময়লাও হবে না। এটার প্রাইসটা আপনার হলো 27,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে মাত্র 26,000 টাকা। না ভাই একটু কমাতে রেট। আচ্ছা ফিক্স 25, কারণ নতুন ভাই এটা যার কপাল আছে হ্যাঁ নিবে আর কি। এটা 100 জন দেখে একজনে নিবে। রেড কালার ফিক্সটা দেন, 3D গ্যারাজও দেন, একদম নতুন। হ্যাঁ নতুনই, আর কি বলবো এটাতে। এটা এখানে যমুনা একটা ফ্রিজ, হ্যাঁ খুব সুন্দর গর্জিয়াস। আপনার এটার ভিতরে 1 মণ মাংস অল্প দেখেন, কত বড় কাজ করে দেন একটু ক্যামেরাটা, যে কতটুকু আরো উপরে জায়গা। আপনি চোখ বুঝে 1 মণ মাংস না আটলে আমার থেকে ফ্রি নিয়ে যান। এটা আপনার অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, সেরকম দেখতে দেখার মতন একটা মিডিয়ামের ভিতরে একটা ফ্রিজ, কমলা কালারের ফ্রিজ। এই ফ্রিজটার প্রাইস রাখবো আমরা আপনার 19,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে মাত্র 17,500 টাকা ফিক্স প্রাইস। 17,500 টাকা। ঠিক আছে, একবারে নতুন ফ্রিজ, 1 বছর ইউজ হয়েছে এটা। হ্যাঁ আর এখানে একটা হিট আছে ফ্রিজ দেখতে পাচ্ছেন, আমার চেয়ে অনেক বড়, ঠিক আছে। এটার ফ্রিজ আপনার হলো দেখেন কত সুন্দর, বডিটার কত ক্লিয়ার, ওয়াশ করি নাই তাতেই কত চকচক আর কি, ঝিলিক মারতাছে। হিটার সিল ফ্রিজ গুলা হ্যাঁ দেখান যে কোনো ভাঙা ফাটা থাকলে আমি ফ্রিজ দিয়ে দিব। টোকিও জাপানি প্রোডাক্ট 100% অরিজিনাল। এই যে আপনি দেখেন একটা কোনো কিছু ভাঙা দাগ কোনো কিছু ইয়া নাই, দেখেন প্লাস্টিক গুলো কত হেভি। ভেজিটেবল বক্স কত দিবেন এখানে বলেন? এই ফ্রিজটার প্রাইস দিব আমরা হলো 40,000 টাকা না, মাত্র 35,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 35। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এটা হচ্ছে অনেক বড় একটা ফ্রিজ, আমার চেয়ে লম্বা। আচ্ছা আরো 1,000 ডিসকাউন্ট করে দিব জান, 34। হ্যাঁ একটু করে ঈদের লেগে আবার কমায় দিতে, আবার কোন আরেকটু কম। 30 না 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 30 হয় না। তারপরে এখানে একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পারতেছেন, হ্যাঁ ডিসপ্লে আছে। এটা সস্তা দিয়ে দিব, অসুবিধা নাই ভাই। কিনার পুরো ডিপেন্ড করে ভাই, কিনা একটা মালে যদি 2-3 হাজার টাকা লাভই না করতে পারি তো ব্যবসা করে লাভ কি। একটা এলজি ফ্রিজ দেখতে পাচ্ছেন কত ফ্রেশ কন্ডিশন, কত বড় দেখছেন,
ফ্রিজটা আপনি দেখার মতন একটা ফ্রিজ, ঠিক আছে, হাতলগুলো দেখেন কত সুন্দর। আর এই ফ্রিজটার প্রাইসটা আমরা রাখবো মাত্র 27,500 টাকা না, মাত্র 25,000 টাকা বাটা রেট। বাটা রেট, হ্যাঁ, এত বড় ফ্রিজ। এখানে একটা সিঙ্গার ফ্রিজ দেখতে পাচ্ছেন, চমৎকার লেটেস্ট একটা একবারে সেই গর্জিয়াস। আবার ডিপ ফ্রস্টের ডিপটা কত বড় হবে দেখেন আপনার, কত গর্জিয়াস এবং কত ফ্রেশ কন্ডিশন। স্পেস আছে নরমালে, ডিপও অনেক বড়। হ্যাঁ, দেখার মতন একটা ফ্রিজ। এটা আপনি এখনো পর্যন্ত কাগজও ওড়ে না। এটা সিলসিলা একটা ফ্রিজ সিঙ্গারের। এই ফ্রিজটার প্রাইস আপনার হলো 22,000 টাকা। আমরা ভিডিও দেখে আসলে 21,000 টাকা। এদিক দাও, ওদিক দাও, 21,000 টাকা রাখবো। আচ্ছা, তারপর আপনার হলো এখানে একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা আপনার হলো 36,000 টাকা। আমরা ভিডিও দেখে আসলে মাত্র 34,000 টাকা বাটা রেট। হ্যাঁ, ফিক্সড ইনভার্টার টেকনোলজি। এই যে, ঠিক আছে। তারপরে এখানে আপনি একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, শার্প জাপান। এই যে দেখেন কত বড় ফ্রিজটা। এই ফ্রিজটার প্রাইস আপনার হলো 22,000 টাকা। আমরা ভিডিও দেখে আসলে বরাবর 20 করে দিলাম, আগে 24-25 দিতাম, এখন একটু কমায় প্রাইসগুলো দিয়ে আমি সেল করে দেবো আল্লাহর রহমতে। ফ্রিজগুলো অরিজিনাল, এটা কোনো স্টোর বলা লাগবে না। হ্যাঁ, তারপরে এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা আপনার 18,000 টাকা। আমরা ভিডিও দেখে আসলে মাত্র 17,500 টাকা না, 17,000 টাকা রাখবো। আচ্ছা, 16 করে দিলাম, জান 15 হবে না ভাই, 15 অনেকজনে বলে গেছে। সিঙ্গার, হ্যাঁ। তারপর আপনার এখানে একটা সিঙ্গার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারে, খুব গর্জিয়াস একটা ফ্রিজ। এই দেখেন ডিপ নরমাল গুলো আপনি দেখান, আপনি হলো এটা মনে করেন যে সুন্দর ফ্রিজ লুকিং। এটা আপনার ব্ল্যাক কালারের ভিতরে, আবার এখানে আপনার ডিসপ্লে আছে, কমাইতে বাড়াইতে পারবেন। এখানে ডিসপ্লে শো করবে কত টেম্পারেচার চলতেছে, সে সবকিছু দেওয়া আছে। ডিমের খাসিগুলো এবং দেখেন একবারে কত নতুনের মতন চিকচিকা। এটা আপনার যদি কেউ নেয়, এটার প্রাইসটা আপনার হলো আপনার 40,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে মাত্র 37,000 টাকা করে দিলাম, একটু কম, 36,000 করে দিলাম। 35, আচ্ছা ওকে 35। বড় ফ্রিজটা সিঙ্গার ব্র্যান্ডের, নতুনের মতো। তারপরে এখানে একটা আপনার হলো ওয়ালটন ফ্রিজ দেখতে পাচ্ছেন, ওয়ালটন। এটা আপনার 13.5 সিফটি, ঠিক আছে। কালারটা দেখেন কত সুন্দর, সেরকম বডিটা আর কি। এটা আপনার ডিপ আর অর্ধেক দেখেন, অর্ধেক 50-50 দেখার মতন ফ্রেশ কন্ডিশন ফ্রিজ। দেখছেন কত ফ্রেশ, ডিপটা কত চকচকা। এটা ফ্রিজটার প্রাইসটা আপনার হলো 19,000 টাকা। আমরা ভিডিও দেখে আসলে মাত্র 17,000 টাকা। এটা 17। তারপরে এখানে একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাচ্ছেন, খুব ছোট মিডিয়ামের ভিতরে। যারা 2-3 জন ফ্যামিলি এখনো ওয়াশ করা হয় না, আমরা নিয়ে আসছি এটা আপনার বনানী থেকে, ঠিক আছে। এটা আপনি নিলে আমরা ওয়াশ করে দিব। এবং আপনার ফ্রিজটা দেখেন ভাই, কন্ডিশনটা কত ফ্রেশ কন্ডিশন, ওয়াশ ছাড়াই। ওয়াশ করলে এটা তেল কেমন হবে আর দেখতে। এটার ফ্রিজটার প্রাইসটা আপনি হলো 16,000 টাকা। আমরা ভিডিও দেখে আসলে বরাবর ফিক্সড 15,000 টাকা, এত কম দামে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে একটা শার্পের ফ্রিজ দেখতে পাচ্ছেন, এখানে শার্পের ফ্রিজটা আপনার হলো মেড ইন জাপান হবে, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর ফ্রিজ আর কি, এখনো ওয়াশ করা হয় নাই। হ্যাঁ, ওয়াশ করে দিব ভাই। এত মাল মনে করেন একটা যেটা নিয়ে আমরা ওয়াশ করে দিই, একটা করে ওয়াশ করে দিই। এটা কাস্টমার এটা ভালো হলো তো নেক্সট টাইম আরেকটা কাস্টমার পাবো। এটা আপনার হলো নর্মালটা দেখান। এই যে ফ্রিজ কিন্তু একবারে ভিতরে একবারে সাদা, একবারে ফ্রেশ সাদা। এই ফ্রিজটার কালারটা খুব গর্জিয়াস এবং লেখা আছে এখানে জাপানি শার্প জাপান, ঠিক আছে। এই ফ্রিজটার প্রাইসটা আপনার হলো 19,000 টাকা। আমরা ভিডিও দেখে আসলে মাত্র 18,000 টাকা রাখবো। হ্যাঁ, এখন যান। এখানে একটা ওয়ালটনের ব্ল্যাক কালার মাত্র আসলো আর কি। এটা উঠালাম, যে সার্ভিসিং করতে হবে, একবার নতুন কন্ডিশনই আছে এটা একবারে ধরতে গেলে। আচ্ছা, মানে বাসা থেকে আসছে? হ্যাঁ, মাত্র আসলো আর কি। আচ্ছা, একবার ফ্রেশ কন্ডিশন দেখছেন। হ্যাঁ, ওয়াশ করলে একবারে কিন্তু নতুন হয়ে যাবে, কোনো দাগ টাগ এগুলো থাকবে না। এগুলো ময়লা, এটা মাত্র উঠাইলাম আর কি, এর জন্য বাইরে রাখছি। এই ফ্রিজটা আপনার 17.5 সিফটি কিন্তু, এই দেখেন কালো কালারে। হ্যাঁ, ওয়াশ করি নাই তো এই জন্য আপনার হলো ময়লা। এটা দাম কত দিবেন ভাই? দিলে উঠে যাবে কালো কালারের ফ্রিজটা। এটার প্রাইসটা পড়বে আপনার হলো, এটা মনে করেন মানে 25,000 টাকা আমরা চাচ্ছি। 24,000 টাকা এর আগে অনেকগুলো বিক্রি করছি, মানে তাহলে আমি এটা ওই লাস্ট 24,000 টাকা। একটু কম দেন ভাই, এটা না আর বেশি আর কম হবে না। 24ই ফিক্সড। 24 কালকে না পরশুদিন এটা দিলাম কক্সবাজার হেরো, এটা আপনি 24,000 টাকায় দিচ্ছি। 24ই ফিক্সড এটা, ঠিক আছে। না ব্ল্যাক কালারের ফ্রিজ অল্টারনেট। এরপরে আমরা কি দেখবো বলেন? কারেন্ট কম খায়। তারপরে এখানে একটা এলজি ফ্রিজ দেখতে পাচ্ছেন, ছোট, ঠিক আছে, মিডিয়াম ফ্যামিলির জন্য। হ্যাঁ, এই ফ্রিজটার প্রাইসটা আপনার হলো 14,000 টাকা। আমরা ভিডিও দেখে আসলে মাত্র 13,000 টাকা রাখবো। 13? হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, এটা একটু মিডিয়াম একটা ফ্রিজ। আবার এখানে আপনার কমানো বাড়ানো সিস্টেমও আছে, এই যে
চাইলে ডিপ বন্ধ করে নরমাল বন্ধ করে ডিপে ঠান্ডা রাখতে ঠান্ডা হবে খালি। ঠিক আছে, তাহলে 13,000। হ্যাঁ 13। পরে এখানে একটা শার্পের ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা দাম অনেক বড় ভাই, 27,000 টাকা। আমি ভিডিও দেখে আসলে মাত্র 24,000 টাকা না 22,000 টাকা দিলাম, 22,000 একটু বের করে দেন। এই যে আচ্ছা ঠিক আছে, দেন কত নতুনের মতন কালেকশন এটা। আচ্ছা 22,000। হ্যাঁ ঠিক আছে, একটা নতুনের মতন দেখতে একবার ভিতরে কি চকচকা ফ্রেশ। ওকে, এখানে একটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাচ্ছেন, নেভি ব্লু কালার। ঠিক আছে, হিটাচি ফ্রিজটার ভিতরে কিন্তু আপনার হলো মিডিয়াম সাইজ, মোটামুটি তারপরে জায়গা আছে মিডিয়ামের ভিতরে। আপনি নন পুশ কিন্তু এটা, হ্যাঁ হিটাচি জাপানি গ্যাস কম্প্রেসর অরিজিনাল না হলে আপনাকে 1 লাখ টাকা দেওয়া হবে। এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল, কোনো টাচ হয় না। হ্যাঁ এটার প্রাইসটা আপনার হলো 22,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে ফিক্সড বাটার রেট আপনার 20,000 টাকা বরাবর। একটু কমাই দেন, আর 1 টাকা কম হবে, 1,000 কমান ভাই। আর নিলে নিব, না নিলে নাই, আপনার কথা কইন না। হ্যাঁ পরে নেক্সট একটা খাড়া ডিপ একটা দেখাই। হ্যাঁ একদম ভাই এমন মাল হইছে কম দামে বেচতাছি বুঝেন নাই, নাহলে 25,000 টাকা ফ্রিজ আমি 20,000 টাকা বেচছি। এই পাশে জায়গা, হ্যাঁ এই পাশে দেখান আমাদের। আচ্ছা এবারে দেন ভার্টিক্যাল ডিপ। ঠিক আছে, র্যাঙ্কস এটা আপনার এই যে দেখেন ডিপটা দেখেন আপনার একটা করে আপনার হলো। হ্যাঁ আপনার বক্স আছে, 1 2 আপনি 3 মাছ 4 গোশত 5 আলাদা আলাদা রাখতে পারবেন, মুরগি মাংস গরুর মাংস সব সিরিয়াল বাই সিরিয়াল। আচ্ছা এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আমরা 250 লিটার, এটা আপনার হলো 16,000 টাকা। আমরা ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, ফিক্সড 14,000 টাকা। একটু কমাই দেন ভাই, এটা আর হইব না, হইব 500 টাকা তাহলে কম, আর 13,000 করে দেন, 13,500 ফিক্সড। এখানে একটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাচ্ছেন। ঠিক আছে, নেভি ব্লু কালার, হ্যাঁ খুব সুন্দর কালারটা। এটা আপনার 19,000 টাকা। আমরা ভিডিও দেখে আসলে মাত্র 18,000 টাকা না 17,000 টাকা করে দিলাম জান। এটা 16,000 করেন, 16,000 মিয়া হয় না কত বড় ফ্রিজ। আচ্ছা আপনি কত দিয়ে দিলাম জান? 16,000 দিয়ে দিলাম জান। হ্যাঁ ঠিক আছে। পরে এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন এলজি ব্র্যান্ডের। ঠিক আছে, এলজি ব্র্যান্ড দেখান যাব না, দাঁড়ান এগুলো দেখতে পারবেন। দেখেন অনেক ফ্রিজ তো গাদাগাদি করা। এই ফ্রিজটা আপনার হলো 12,000 টাকা মাত্র, 12,000 আরো 500 কম। একটা লাস্ট আপনার হলো 11,000 টাকা। না না 11,500 টাকাই লাগবে এটা। আচ্ছা ঠিক আছে। তারপর আপনার একটা শার্প ফ্রিজ দেখতে পাচ্ছেন অনেক বড়। ঠিক আছে, ভাই আজকে হট অফার দেন ভাই, প্রচুর গরম বুঝছেন ভাই, গরমে। আর এবং আপনার যে কালেকশন মানে এত, এইজন্য আমি জীবনে এত ক্লিয়ার করে দেন, বিক্রি করে দেন। সেই ফ্রিজ কিনা কিনেছি, এর লাগে কম কমে দিয়ে দিচ্ছি, অসুবিধা নাই। আচ্ছা ঠিক আছে। এটা শার্পের বড়, এটা কিন্তু বিগ সাইজ, এটা শার্প আচ্ছা এটা কিন্তু অনেক বড় সাইজ জাপানি। ঠিক হ্যাঁ আছে। আপনি এই ফ্রিজটার প্রাইসটা আপনার হলো 25,000 টাকা, জায়গা আমরা মাত্র আপনি 23,000 টাকা দিয়ে দিতে। আরো কমান ভাই, এটা গরম অফার, গরম অফার 22 গরম অফার। তারপরে এখানে একটা ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা ভাই ডিপ ফ্রিজ তো খুব দরকার বর্তমানে। 15,000 টাকা জায়গা মাত্র 14,000 টাকা দিয়ে দিই। আরেকটু কমান ভাই। আচ্ছা 13.5 ফিক্সড, 13,000 টাকা না ভাই 13,000 টাকা ফিক্সড। ওকে আচ্ছা 13। পরে এটা শার্প দেখাই দিই, দাঁড়ান। আচ্ছা শার্প সাইজটা অনেক বড় ফ্রিজ, যারা রেস্টুরেন্ট তারপরে বিভিন্ন দোকানে নিতে চান। এই দেখেন ভাই কত বড় জায়গায় স্পেস দেখেন এটা। ওয়াও এটা কিন্তু অনেক বড় বন্ধুরা। এগুলা জাপানি প্রোডাক্ট। আইস বক্স, আইস বক্স এই যে আইস বক্স নাই, এটা নাই না। আইস বক্স চাইলে একটা দিয়ে দিও, ওটা আচ্ছা, সমস্যা ঠিক নেই, কাস্টমারের সাথে আমি কথা বলে ইয়ে করে দিতে পারবো। ঠিক আছে ভাই, তো এটা কত দিবেন বলেন? এই ফিক্সড প্রাইসটা আপনার হলো 25,000 টাকা। ভাই একটু কমান ভাই, একটু কমায় বলেন। 24 পেলে ফিক্সড বাটার, এটা কিন্তু অনেক বড়টা বুঝছেন, ছোটটা না। ঠিক আছে, আপনি খালি মনে করেন আজকে মানে কমাই দিবেন, আজকে কমাই দিতে হবে। এরপর একটা তোশিবা দেখতে পাচ্ছেন, এটা আপনি 25,000 টাকা জায়গা মাত্র 22,000 টাকা না 21,000 টাকা না, ফিক্সড বরাবর একবার 20 করে দিলাম। এত কম দাম, এটাই হইলো গরমের অফার হইলো। গরমের অফার আগে দিছিলাম 21,000 টাকা ভাই, এর লিগে 1,000 টাকা মাত্র কম। কেমনে 2,000 টাকা কম দিছি। আচ্ছা 19,000 23,000 দিছি, আবার 1,000 কম, আবার 1,000 কম, পর 20 দিয়ে দিছি। আচ্ছা ঠিক আছে, এলজি ব্র্যান্ডের ভাই। ভাই আপনার এখানে জায়গা নাই ভাই, আমি তো শুনলে ভাই। দাঁড়ান, হ্যাঁ এবারে এই দুইটা আপনি একটা একদম ভাই সাদা কালার। এটা কিন্তু একবার ভাই যে দেখবে কো দেখবে নতুন ফ্রিজটা আর কি, মানে এত ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ আপনি মনে করেন হয় না। এই যে এত গুড মিডিয়াম একটা ফ্রিজ আর অনেক ফ্রেশ, মানে যারা ব্যবহার করছে খুব যত্ন করে ব্যবহার একবারে করছে। চকচকা ফ্রিজ, চকচকা ফকফকা এরকম। আচ্ছা এই ফ্রিজটা মিডিয়াম ফ্যামিলির জন্য এটা বেস্ট হবে। কত চাইতে সবার আগে এটাই সেল হবে আগে। এটা আপনার 25,000 টাকা, আমি একবার বাটারের 24,000 22,000 পর্যন্ত আপনি বই লেগেছে আমার দোকানে। 23,000 না না 24,000, তাহলে 1,000 কইলে বেটা দিয়ে দিত। এটা আপনার হলো 25,000 23,000 টাকা রাখবে। যে এটা সেই একটু বড়টা দেখাই দিই। বড়টা, হ্যাঁ বড় ফ্রিজ, বড়টা দামি কম। এগুলো বিভিন্ন রেস্টুরেন্টে হোটেলে নিয়ে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? হাউসও ব্যবহার করতে পারেন 3-4 জন ফ্যামিলি, বড় ফ্যামিলি। ওকে ঠিক আছে, তো এটা দাম দিবেন কত? 20,000। 24,000 এর জায়গা আপনি দিছি মাত্র 23,000 টাকা। ভাই এটা আরেকটু কমাই দেন, ইনশাআল্লাহ চলে যাবো। আচ্ছা তাহলে লাস্ট একবার ফিক্সড 22,000 টাকা, ফিক্সড 22। আচ্ছা ঠিক আছে, একবারে কমা দিছি হস্তার রেটে ভাই, এত বড় ফ্রিজ 22,000। তো বন্ধুরা দেখেন সিঙ্গারের একটা ফ্রিজ একদম নতুনের মতো,
গ্লাস ডোর, ঠিক আছে। এটা আপনার ডয়ার আছে এগুলো, হ্যাঁ 1 2 3টা ডয়ার আছে, নিচেটা হবে পুরোপুরি তো মনে ওয়াশ করেন নাই না? না, ওয়াশ করতেছে আর কি, এজন্য বলছি তো আপনি হলো এই যে এখানে কিন্তু যে সব সেলফ আছে, সেলফ আছে, এগুলো এখন লাগানো হয় নাই। হ্যাঁ ভাই এই ফ্রিজটা কিন্তু এই ফ্রিজটার প্রাইস আপনার হলো 25000 টাকা, একবারে বাটার রেট, কোনো ডিসকাউন্ট নাই এটা। 25000? হ্যাঁ একদম একদম বাটার রেট। বাটার রেট। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখাই এগুলা, এটা দেখাই দেন, শার্প এটা দেখাই দেন। এখানে একটা শার্পের মিডিয়াম একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই ফ্রিজটার প্রাইস আপনার হলো 25000 টাকা, আপনার বাটার রেট ফিক্সড একবারে 22000 টাকা, 58 কম হবে না। 22000 টাকা, আপনি ডিসকাউন্ট দিতে কই নাই। আচ্ছা ঠিক আছে, আপনার মাল দিয়ে ডিসকাউন্ট দিবেন। ওকে ঠিক আছে বন্ধুরা, 22000 টাকা আপনারা আপনি জরিমানা দিবেন, আমি বেচবো। বন্ধুরা এই যে জাকির ভাই কিন্তু মন মানসিকতা দিল অনেক ভালো, ঠিক আছে। আপনি ফোন করবেন, পারলে আমি ভাইটাতে 500-1000 কমায় দিই, যদি না পারি এটা কেমনে দেব আমি কোন। যেগুলো ডিসকাউন্ট দিতেছি এরকম ডিসকাউন্ট আমি জীব আমার লাইফ আমি দিই নাকো। আচ্ছা ঠিক, কারণ মাল লোড বেশি বলে দিয়ে দিতেছি। আচ্ছা তাহলে এটা দেখেন, একটা শার্প দেখেন আপনার, এটা কম দামে দিয়ে দেন। এটা 20000 টাকা, এটা শার্পের মাল। কত দিবেন ভাই? এটা 20000 টাকা রাখবো লাস্ট। না ভাই একটু কমাই দেন না লাস্ট এটা 19000 টাকা, এটা আর আগে একবার দেয়া হয়েছে। আর একটু কমান দরকার ভাই। আচ্ছা 18 ফিক্সড। 18 হ্যাঁ ঠিক আছে, 1000 কম। ওয়ালটন একটা ছোট ফ্রিজ, পরে ওয়ালটনের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, ছোট বলতে এটা 1050 আর কি। 1050। আচ্ছা এটার দাম আপনি 18000 টাকা, 17 বাটার রেট। না ভাই একটু কম, এক টাকা কম হবে না, 17 16500 টাকা দাম বইলে গেছে এটা। আমি দিই না, আমি ইউটিউব বলে কমাই দিই ভাই, যত নিতে পারে টাকা। এলজি একটা ফ্রিজ আছে, ঠিক আছে, এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ। এলজি, হ্যাঁ 10 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং স্মার্ট ইনভার্টার, কমানো বাড়ানো সিস্টেম আছে, ঠিক আছে। মানে আপনি ভিতরে হ্যাঁ কন্ট্রোল করতে পারবেন। আপনি ভিতরে দেন কত বড় জায়গা, কত সুন্দর দেখেন। এখানে টেম্পার গ্লাস দেওয়া আছে ভাই, একটু সরান ভাই, একটু সোজা করেন ভাই। ওয়াও, এই যে এখানে লাইট আছে, বড় স্পেস, এখানে আইস বক্স আছে। হ্যাঁ আচ্ছা, আইস বক্স কিন্তু আপনি লড়াইতে পারবেন, সরাতে পারবেন। হ্যাঁ এই যে আচ্ছা দেখেন বন্ধুরা, এই যে দেখেন ক্যামেরায় দেখা যাচ্ছে কিছুটা, আসলে অনেক ফ্রিজ তো একটু জায়গা কম, আপনারা ওই অনেক বড় ফ্রিজ এটা আর কি। আমরা আবার ডোর আছে আলাদা, যেটা খুলে যাবে আর কি টিপ দিলে, ইনসাইড ডোর না? হ্যাঁ এই যে ওকে, আপনি পুরো ফ্রিজ এইটা ডোরটা খুলতে হবে না, আপনি জাস্ট দুইটা কেবিন ব্যবহার করলে এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা এটা প্রাইস দিবেন কত ভাই? প্রাইসটা আপনি 50000 টাকা, আপনি ভিডিও দেখে আসলে 48000 টাকা। 48 45? না 45 হবে না, হবে না, আপনার তাহলে 47 করে দিলাম, ঠিক আছে লাস্ট। ভাই এটা একটা বড় সার বিরাট বড়, ঠিক আছে। এটা আপনার হলো 1,24,000 মার্কেট প্রাইস। ডিসপ্লেও থাকবে আপনার নরমাল ডিপ, এবং যে রাজকো ফ্রিজ গুলো দেখেন 1 মাস কি 1.5 মাসের বাজারে একবারে করে রেখে দিবেন, 1.5 মাস। আচ্ছা বন্ধুরা দেখেন কত বড়। আচ্ছা আমি যারা অনেক বড় ফ্যামিলি 10-12 জন 8 জন, ডিপটা দেখাই। এইটা এখানে যে এটা দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে, এটা কিন্তু টেম্পারড গ্লাস, ঠিক আছে, 10 মিলি গ্লাস। এখানে লাইট আছে, আর ফ্রিজটা পুরোপুরি ওয়াশ করা হয় না এখনো, ঠিক আছে। হ্যাঁ ওয়াশ করতে হবে একবারে, তাহলে নতুনের মতন চকচকা হয়ে যাবে একবারে। কত সুন্দর, 600 লিটারের ফ্রিজ না, অনেক বড় ফ্রিজ, ডাবল ডোরের থেকে জায়গা বেশি, বাইরে থেকে অনেক বড়। 2250 সেফটা কয় হাত? 2 হাত। কত প্রাইস এটা ভাই? এটার প্রাইস আপনি 60000 টাকা, আমরা 50 ফিক্সড রাখবো একবারে, রাউন্ড ফিগার। হ্যাঁ আচ্ছা, পরে আপনি এটা আপনি তো সেও একটা ফ্রিজ দেখতেছেন, গোল্ডেন কালার, খুব গর্জিয়াস কিন্তু ফ্রিজটা। এই দেখেন, যারা এই ফ্রিজটা নেবেন অনেক সুন্দর হবে আল্লাহর মতে, এবং অরিজিনাল আছে আপনার। এই দেখেন ফ্রিজটা আপনার ডিপ নরমাল গুলো দেখেন, দেখার মতন একটা ফ্রিজ দেখেন বন্ধুরা, কত ফ্রেশ চকচকা দেখাই যাচ্ছে। ওকে ভাই এটা কত দিবেন বলেন? এর প্রাইসটা আপনার হলো 25000 টাকা, লাস্ট আমি 24000 এর নিচে এটা দেব। ভাই এটা একটু কমান ভাই, এটা আমি 24 এর নিচে ভাই আর একটু কমাইতে হইবই। আচ্ছা ঠিক আছে, আর 500 টাকা কম। 500? হ্যাঁ। এটা কি ফ্রিজ ভাই? ওয়ার্লপুল, মেড ইন ইন্ডিয়া। মেড ইন ইন্ডিয়া, ওয়ারপুল। হ্যাঁ ওয়ারপুল। আচ্ছা তো দেখেন, এটা একটু দেখা দেন ভাই। ওকে ওকে, এখানে একটা ওয়ার্লপুলের ফ্রিজ দেখতে পাচ্ছেন, স্টিল বডি, আজীবন গ্যারান্টি, জং ধরবে না আপনি, ঠিক আছে। আচ্ছা এই ফ্রিজটা প্রাইসটা আমরা রাখবো আপনার হলো 35000 টাকা জায়গায়, লাস্ট একবার ফিক্স, কোনো মানে মার্কেটিং করবেন না, একবার 31000 টাকা। এটা 30000? 31 না 30000 টাকা। বন্ধুরা দেখেন 30000 টাকা ফ্রিজটা আপনারা নিতে পারেন। আর এটা একটু দেখাই আপনারা, এগুলা কোনো ধরনের স্পেস নাই, কোনো ধরনের ট্যাপ টুপ কিচ্ছু নাই, ঠিক আছে, একদম নতুনের মতো, কিন্তু ইউজড ফ্রিজ। ওকে, সেরকম ফ্রিজ। আচ্ছা পরে এখানে একটা ছোট শার্ট দেখতে পাচ্ছেন, মিডিয়াম আর কি, ঠিক আছে। এই যে ছোট, হ্যাঁ আচ্ছা ছোট ফ্যামিলির জন্য। হ্যাঁ, এটার দাম আপনি 19000 টাকা, আপনি ডিসকাউন্ট যা দিয়ে নাইম ভাই দিয়ে দিন। আচ্ছা এটা তাহলে 16 করে দেন। আচ্ছা ঠিক আছে, আপনি কথা রেখে 15 করে দেন। ওই মিয়া আপনি কই আবার এমনি 14000 টাকা কি নাই বলিছে মিয়া এটা। আচ্ছা ঠিক আছে, আবার আনতে ভাড়া আছে, ওয়াশ আছে। কির ভাই হ্যাঁ আপনি কোন ছাদে উঠছেন কেন? আপনি দেন ভাই, 3 তলা উঠেছি এবার। হায় হায়, ফ্রিজ তো ভাই মানে এত কালেকশন হইছে। এই যে দেখেন ফ্রিজটা হিটার সি একটা মিডিয়াম ফ্রিজ, ঠিক আছে। আচ্ছা এই ফ্রিজটার দাম আপনার 14000 টাকা, ফিক্স 12000 টাকা রাখবো। গ্যাস কম্প্রেসার অরিজিনাল এবং
তামা হিটাচি হবে, হিটাচি ওয়াশ করা হয় না। হ্যাঁ, তারপরে নেক্সট একটা হিটাচি, এটা আপনার 21000 টাকা পড়বে, আপনি 20000 টাকা রাখবো বড় তো ভাই, দেখি তো দাঁড়ান। আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে হলো হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, দেখার মতন এটা ছোটর ভিতরে ফ্রিজটা আর কি। ওকে, খুব সুন্দর গর্জিয়াস। ঠিক আছে। আচ্ছা, আর 1000 কম 19000 করে দিলাম। 18000, ওকে ঠিক আছে, আসেন। এখানে একটা সিঙ্গার ফ্রিজ দেখতে পাচ্ছেন, খুব ছোট, ঠিক আছে। এগুলো মিডিয়াম বলে আমরা উপরে উঠে রাখছি, ঠিক আছে। এগুলো হলো ছোট ফ্যামিলির জন্য, ঠিক আছে। এই ফ্রিজটার প্রাইস আপনার হলো 11000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে মাত্র 10000 টাকা। 10000? হ্যাঁ, একটু কমান। নরমালটা দেখাই, এই যে 8000 ভাই, যেটা কইছি ওটাই বাটার রেট। পরে এখানে একটা এলজি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা আপনার হলো 20000 টাকা, জায়গা আপনার 18000 টাকা দাম। 18? হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে 18000 টাকা। অবশ্যই যোগাযোগ করলে, আমার নাম বললে অবশ্যই কিছু সম্মানই করবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে ইউজ ফ্রিজের হিউজ কালেকশন দেখানোর চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। যে সকল ফ্রিজগুলো ছিল মোটামুটি কিন্তু আপনার প্রাইসগুলো ভালো ধরতে পারেন। আর আপনারা যারা ভিডিওটি দেখেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা থাকবে, এটা হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ, এটা জাকির ভাইয়ের নাম্বার। আপনারা যোগাযোগ করে যারা প্রবাসে থাকেন অথবা গ্রামে থেকে নিতে চাচ্ছেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন, তারপরে কুরিয়ার সার্ভিস, তারপরে আপনার হলো করতোয়া, এগুলা তো আমরা দিতে পারবো, অসুবিধা নাই। আমাদের হলো ফুল পেমেন্ট স্যার আমরা দিই না সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আপনাকে আইডি কার্ডও দেখাইছি, আর আমার ভিডিও 25টার উপরে ভিডিও আছে কিন্তু সব মিলে। আচ্ছা, তো আমরা মনে করেন ওই সব ধরনের ব্যবসা করার চেষ্টা করি আল্লাহর রহমতে। এই যে এতগুলো যে ফ্রিজগুলো দেখতেছেন ভাই, যারা অল্প কিছু ফ্রিজ নিয়ে, আপনি হলো আমার নিজের আইডি কার্ড দেখাইছি, সবকিছু দেখাইছি, যা রেফারেন্স আছে সব রেফারেন্স দিছি, সবাই কিন্তু রেফারেন্স গুলো দেয় না। জাকির ভাইয়ের কিন্তু শপে কিন্তু অন্য শপ থেকে, আমি নাম বলবো না, অন্য শপ থেকে কিন্তু ইউনিক ফ্রিজ গুলা পাবেন, যেগুলো একটু প্রিমিয়াম মানের। আপনার প্রাইস যেটা মানে দাম যেটা জিনিস যেটা ভালো, প্রাইসটা একটু অবশ্যই বেশি হবে। ওই 5000 7000 একবারে দুইবারে কিনার থেকে ওই নিতে নিতে মনে করেন জায়গা ঠ্যাং ভাঙ্গা ইয়া ভাঙ্গা, অবশ্যই ওই থেকে ফ্রিজ একটা কিনবেন, বর্তমানে 5000 7000 10000 টাকার ফ্রিজের কন্ডিশন আপনি ভালো পাবেন, পাওয়া যায় না এখন। ঠিক আছে, নিতেই পারবেন, ব্যবহার করতে পারবেন, এটা ইউজ করা যাবে না আপনার। ওই ফ্রিজ নিয়ে থেকে না নিয়ে বদনাম গারমানি থেকে, মানুষের বদদোয়া খাওয়ার থেকে না হয় ভালো, কম বেচবো, শান্তি, মনে করেন কোনো টেনশন নাই। আজ পর্যন্ত একটা কমপ্লেইন আসে না আমার আল্লাহর রহমতে। আচ্ছা, তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর এই ধরনের মরিয়ম এন্টারপ্রাইজের ভিডিও কারা কারা কোথা থেকে দেখছেন, ভিডিওগুলো আপনারা দেখার চেষ্টা করবেন, আর কন্টাক্ট করে আসবেন, কারণ মানুষের সব সময় তো মনে করেন শোরুম খোলা নাও থাকতে পারে। আর আপনারা কমেন্টস করবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, ঠিক আছে। আর দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমার এই ফ্রিজটা লাগবে, তার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবেন। আর নতুন ভিডিও পেতে এই ধরনের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এই ধরনের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। যে গর্জিয়াস ফ্রিজ দিছে আল্লাহর রহমতে এরকম কেউ দেখাইতে পারবে না ইনশাআল্লাহ। জাকির ভাই, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম।